প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি তাওয়া চিকেন বারবিকিউ রেসিপি। যে রেসিপি আগে কখনো আমি আপনাদের সাথে শেয়ার করিনি। লাহোরের স্টাইলের তাওয়া চিকেন বারবিকিউ রেসিপি বাসায় কিংবা বাসার ছাদে কিভাবে তৈরি করবেন। এই বারবিকিউ রেসিপিটি ইয়াং জেনারেশনের কাছে অত্যন্ত জনপ্রিয়। রেসিপিটি আপনার শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজনে তৈরি করতে পারবেন। সাথে থাকছে অসংখ্য ট্রিক্স অ্যান্ড টিপস। তাওয়া চিকেন বিবিকিউ রেসিপি খুব সহজে কিভাবে তৈরি করবেন সেই টিপস থাকবে। তৈরি করছি তাওয়া চিকেন বিবিকিউ রেসিপি। ফ্রেন্ডস, দেখুন এখানে আমি 2 কেজি ওজনের একটি চিকেন থেকে 3 পিস চিকেন নিয়ে নিয়েছি। তো যেহেতু বারবিকিউ করব, একটু বড় সাইজ করে নিয়েছি আমি। এটা তাওয়া চিকেন বারবিকিউ রেসিপি, তাওয়া চিকেন পিস। তো আমি 1 কেজি পরিমাণ নিয়েছি, মেপে নিয়েছি আমি। এখন আমরা চিকেনগুলোকে ডিপ কাট করে নিব। আর কিভাবে আমি ডিপ কাট করছি এখানে কিছু টিপস থাকছে। প্রথমে আমরা চিকেনের যে হাড়ের জোড়া আছে, এই হাড়ের জোড়ার অংশটি কেটে নিব। এতে করে হাড়টা সিদ্ধ হতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমি হাড়ের জোড়া যে জোড়াটা আছে এই অংশটা কেটে নিয়েছি। এরপর আমরা ডিপ কাট করে নিব। আর এমনভাবে ডিপ কাট করব যাতে ছুরির সাহায্যে করছি, ছুরিটা যাতে হাড়ের অংশে যেয়ে লাগে। আমি কি বলছি আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। এমনভাবে আমরা কাটবো ছুরিটা যাতে হাড়ের অংশে যেয়ে লাগে। অবশ্যই এই কাজটা করবেন। আমি তাওয়া চিকেন ফিশ বিবিকিউ রেসিপি তৈরি করছি, নট তাওয়া চিকেন। শুধু তাওয়া চিকেন করছি না, তাওয়া চিকেন ফিশ একটু বড় করেই তৈরি করছি আমি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাড়ের অংশটা কেটে দিচ্ছি, কেটে দিলাম। এখন আরো একটি আপনাদের বোঝার সুবিধাতে আরো একটি চিকেন ডিপ কাট করে দেখাবো আমি আপনাদের। প্রথমে যে হাড়ের জোড়াটা আছে সেটা কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটুকু কাটলাম। এরপর ডিপ কাট করে নিচ্ছি। তো ঠিক এভাবে আপনারা ডিপ কাট করে নেবেন। এতে করে মশলা এবং হাড় চিকেন সিদ্ধ হওয়া এবং মশলা প্রবেশ করতে সুবিধা হবে। এই পাশের জোড়াটাও ফাঁক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একদম উল্টা পাশেও ডিপ কাট করে নিচ্ছি। ডিপ কাটের যে অংশটি এটি আমি একটু বেশি নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। অনেকে বলে চিকেন সিদ্ধ হয় না, তো সেই জন্য এখানে আমি ব্রেস্ট পিসটা নিয়েছি। তো ব্রেস্ট পিসের যে এই পাশে একটা জোড়া থাকে সেই জোড়াটাও আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে যদি জোড়াগুলা কেটে দেন তাহলে হাড়গুলা সহজেই সিদ্ধ হয়ে যাবে। যদিও সলিড মাংস, আমি কিন্তু একদম ডিপ কাট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাতলা একটা হাড় থাকে কিন্তু অপর পাশে, একদম হাড়ের ভিতরে যে যেন লাগে ছুরিটা। বারবার একই কথা বলছি আমি। উল্টা পাশেও করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন উল্টা পাশে কিন্তু পাতলা হাড় একটা রয়েছে, সেই অংশটা যেন যে ছুরিটা লাগে। বাড়তি যে অংশটা আছে সেটা একটু ডিপ কাট করে নিচ্ছি আমি, উইংসের অংশ। দেখতে পাচ্ছেন আমি বোঝার সুবিধাতে আপনাদের আবার দেখিয়ে দিলাম। এখন চিকেনগুলো আমি একটি প্রসেস করব, সেই জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। অনেকে বলেন ব্রয়লার মুরগিতে একটা গন্ধ হয়, তো সেই গন্ধটা দূর করার জন্য এখানে আমি হোয়াইট ভিনিগার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। দিয়ে এখানে আমি পানি দিয়ে দিব 2 কাপ। এটাকে রেস্টে রাখার দরকার নেই, হাতের সাহায্যে ভালো করে মিক্স করলে দেখবেন পানির কালারটা একদম ঘোলাটে হয়ে যাবে, আর যেগুলো রক্ত আছে সেগুলা বের হয়ে যাবে। এখন আমি 2-3 বার পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এসেছি। ম্যারিনেশন করে নিচ্ছি। লেবু রস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আদা বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। 1 কেজি চিকেনের জন্য করছি। রসুন বাটা 1 টেবিল চামচ ব্যবহার করলাম। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ি 1/2 টেবিল চামচ ব্যবহার করলাম। লাল মরিচের গুঁড়ি ব্যবহার করলাম 1 চা চামচ পরিমাণ। লবণ 1 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি আমি। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এমনভাবে মিশাবো যাতে মশলাগুলা চিকেনের প্রতিটি অংশে প্রবেশ করাতে পারি। যে ডিপ কাট করে নিয়েছি, ডিপ কাটের ফাঁকা অংশেও যেন আমি মশলাগুলা প্রবেশ করাতে পারি, সেভাবে আমরা মশলাগুলা প্রবেশ করিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা আমাদের করতে হবে।
প্রতিটি স্টেপ ফলো করবেন, অবশ্যই সাকসেস হবেন। যেভাবে আমি সাকসেস হয়েছি, যেভাবে আমি সফল হয়েছি, সবার প্রশংসা কুড়িয়েছি। ঢাকনা দিয়ে ডেকে 20 মিনিট আমি রেস্টে রেখে দেবো নর্মাল টেম্পারেচারে। এদিকে চুলায় একটা ফ্যান বসিয়ে তাতে আমি 2 কাপ পানি অ্যাড করে দিচ্ছি, হাফ লিটার। আর পাশেই দেখতে পাচ্ছেন একটি রসুন, আস্ত রসুন খোসা সহ নিয়েছি। তো রসুনটাকে আমি একটু ছেঁচে নিব। দেখতে পাচ্ছেন একটি পুতার সাহায্যে ছেঁচে নিয়েছি। এখন পুরো রসুনের খোসা সহ রসুনটা আমি এই পানিতে অ্যাড করে দিব এবং এটাকে ফুটিয়ে নিব। আমি ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই রসুনের পানিটা আমাদের বিবিকিউ রেসিপি করতে লাগবে। একটি মিক্সিং ব্লেন্ডার নিয়ে নিয়েছি, তাতে আমি 1 কাপ টক দই অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়ি 1 চা চামচ অ্যাড করলাম। লাল মরিচের গুঁড়ি 1 চা চামচ ব্যবহার করলাম। 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ি ব্যবহার করেছি। হাফ টেবিল চামচ জিরার গুঁড়ি অ্যাড করে দিলাম। জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, তেজপাতা আছে, এই ধরনের গরম মশলা আমি ব্যবহার করছি হাফ টেবিল চামচ। ব্লেন্ডারের মুখটা বন্ধ করে ব্লেন্ড করে একটি মিক্সার তৈরি করে নিব। তো ফ্রেন্ডস, দেখুন মিক্সারটা তৈরি করা আমার ডান। আমি এখন ঢাকনাটা খুলবো, খুলে একটি মিক্সিং বোলে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন কনসিস্টেন্সি হবে ঠিক এরকম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর 20 মিনিট পর আমি চিকেনগুলো ঢাকনাটা খুলেছি এবং চিকেনগুলো এই প্যানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে যে চিকেনের যে মশলাটা বলে লেগে আছিল সেখানে আমি হাফ কাপ পানি দিয়ে পানিটাও অ্যাড করে দিলাম। তারপর যে রসুনের পানিটা আমরা গরম করেছি সেখান থেকে আমি রসুনের পানি দিয়ে দিচ্ছি 2 চামচ, ঠিক এরকম। ঘি অ্যাড করে দিব। এই ঘি রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ ঘি চিকেনের উপরে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আমি 15 মিনিট ভাপিয়ে নিব চিকেনগুলো, একবারও খুলবো না এর ভিতরে। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। চুলা থেকে চিকেনগুলো নামিয়ে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি একদম হাই ফ্লেমে। তো এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম আর একটি বড় সাইজের পেঁয়াজকে একদম কুচি করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে একটু সর্টে করে নিব। আমি ঘি দিয়ে করছি, আপনারা সরিষার তেল কিংবা সয়াবিন তেল কিংবা রান্নার যে কোনো তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে করলে বেশি বেটার হবে আর ঘি দিয়ে করলে তো আরও বেশি বেটার হবে। দেখতে পাচ্ছেন যে চিকেনগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন চিকেনের পিসগুলো তাওয়ায় অ্যাড করে দিচ্ছি। একই সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি চিকেনের উপরে অ্যাড করে দিচ্ছি। আর ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। ধনিয়া পাতা কুচি নিয়েছি, টমেটো কিউব করে নিয়েছি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন আমরা টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সাথে ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। একই সাথে কাঁচামরিচ কুচিও অ্যাড করে দিচ্ছি উপর থেকে। একই সাথে আমি রসুনের যে পানিটা সেটা অ্যাড করে দিব। অসাধারণ একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে সারা গরময়। বুঝতে পারছেন খাবারটা আজকে কোন লেভেলের হবে। একই সাথে যে চিকেনটা আমি সিদ্ধ করেছি ওই চিকেনের ঝোলটা আমি উপর থেকে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একদম নাড়াচাড়া সারা রান্না করব। আমি ঝোলটা শুকিয়ে গিয়েছে, এরপরে চিকেনগুলোকে উল্টে দিচ্ছি, একবারও নাড়ব না। এটাই হচ্ছে বৈশিষ্ট্য তাওয়া চিকেনের। ঝোল শুকিয়ে গেলে তারপর আমরা উল্টে পাল্টে দিব। তো এই ঝোলটা শুকাতে আমার 15 মিনিট সময় লেগেছে। উল্টে পাল্টে দিয়ে আমরা যেই মিক্সারটা রেডি করেছি টক দই আর বিভিন্ন মশলা, সেই মিক্সারটা আমি অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আবারও শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মিডিয়াম ফ্লেমে কুক করেছি। শুকিয়ে যাওয়ার পরে আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে তৈরি করতে হবে। চারপাশ থেকে মশলাগুলো নামিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এটা আপনারা বাসায় এবং বাসার ছাদে দুইভাবে তৈরি করতে পারেন। কয়লার উপরেও তৈরি করতে পারেন আর চুলায়ও তৈরি করতে পারেন। আমি ইন্ডাকশন কুকারে তৈরি করছি। চিকেনগুলো উল্টে পাল্টে দিয়ে তার উপরে আবারও আমি মিক্সারটা অ্যাড করে দিচ্ছি। মশলা যে মিক্সার, টক দই আর বিভিন্ন প্রকারের মশলা এখানে রয়েছে।
মিক্সারটা দিয়ে আমি একটু কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি এবং উপর থেকে ধনিয়া পাতাও অ্যাড করে দিচ্ছি। অসাধারণ সুঘ্রাণ বেরিয়ে পড়ছে। শুকিয়ে যাওয়ার পরে আমি আবার উল্টে পাল্টে দিচ্ছি। ঠিক এভাবে তাওয়া চিকেনটা আমি তৈরি করে নিব। শেষে কিন্তু আরও একটু চমক রয়েছে, স্কিপ না করে দেখতে থাকুন। অসম্ভব মজার একটি রেসিপি, খুবই সহজ, শুধু একটু ধৈর্য নিয়ে তৈরি করতে হবে। খুব বেশি মশলাও প্রয়োজন নেই, বাটাবাটিরও প্রয়োজন নেই, কিন্তু আপনারা পাবেন বাটাবাটির স্বাদ। উল্টে পাল্টে দিয়ে আবারও উপর থেকে সর্বশেষ আমি মশলার মিক্সারটা অ্যাড করে দিচ্ছি। অসাধারণ একটা জুসিনেস পাবেন এই মশলার মিক্সারটা বারে বারে ব্যবহার করলে। উপর থেকে কিন্তু আমি একটু রসুনের পানিটা একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, আর ধোঁয়া উঠছে, গ্রানও বের হচ্ছে। তো একদম ড্রাই করে নিয়েছি, বারবিকিউ স্টাইল করে নিয়েছি। তো করার পরে উপর থেকে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে এলাম, কাঁচামরিচ ছড়িয়ে দিলাম এবং কিছুটা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি যে কয়লার একটা ফ্লেভার আছে সেই জন্য চুলায় 4-5টি কয়লাকে পুড়িয়ে তার উপরে একটু ঘি অ্যাড করে দিচ্ছি। ধোঁয়াটা বের হয়েছে, সাথে সাথে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দেবো আর 2 মিনিট পর ঢাকনাটা খুলবো। এতে করে স্মোকি একটা ফ্লেভার আসবে, যাতে কলায় পুড়ানো একটা ফ্লেভার আসবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, বাসায় কিংবা বাসার ছাদে তাওয়া চিকেন বিবিকিউ রেসিপি খুব সহজে তৈরি করতে পারবেন। কতটা দুর্দান্ত লাগছে, কতটা অসাধারণ হয়েছে। ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন এই রেসিপিটি। অসম্ভব মজার একটি রেসিপি, বর্তমানে ইয়াং জেনারেশনের কাছে খুবই জনপ্রিয়। অবশ্যই বাসায় তৈরি করবেন, তৈরি করে কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ করছি। আমি আজকে পরোটা দিয়ে খেয়ে দেখাচ্ছি আপনাদের। এটা আমার বাসায় তৈরি পরোটা, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস কতটা দুর্দান্ত লাগছে, খেতেও হয়েছে অসাধারণ। তো ফ্রেন্ডস, আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।